পারেন। এখানে আমি মোটামুটি 1 থেকে 3টার মতন আমি এখানে মরিচ দিয়ে দিয়েছিলাম। তারপর প্রথমে আমি রসুনগুলো ভালো করে থেতলিয়ে নিব আর কি, একদম ভালো করে হাতল দিয়ে ভালো করে একদম করে নিচ্ছি, গলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর আমি পেঁয়াজগুলো নিব। পেঁয়াজগুলো বেশি করবেন না, কারণ পেঁয়াজের কামড় না লাগলে কিন্তু ভর্তার টেস্ট মানে পাবেনই না। তো পেঁয়াজটা বেশি থেতলাতে যাবেন না, পেঁয়াজটা মোটামুটি থেতলিয়ে নেবেন। তারপর টমেটোটা আমি থেতলিয়ে নিব। যারা কম বেশি ভর্তা পছন্দ করেন তারা অবশ্যই জানেন পাটায় বা শিলে যে ভর্তা তৈরি করা হয় এটার মতো মজা ভর্তা অন্য কোনো কিছুতেই আসে না। ব্লেন্ডার করলেও এরকম মজা আসবে না, বা এরকম আমি যে আজকে করতেছি এগুলোর ভিতরে করলে ওরকম মজা লাগে না আর কি। তো আপনারা পাটায় করলে বা পাটা পোতায় করলে ওইটাতে আপনারা ভর্তার মূল টেস্টটা পাবেন। তো আমার পাটা পোতা ছিল না, তাই আমি আর পাটাতে করতে পারলাম না, এখানে করে দেখাচ্ছি। আমি কিন্তু অলরেডি সুন্দর করে এখানে দেখেন আমি সিমটা কিন্তু একবারে ভালো করে ম্যাশ করে নিয়েছি, টমেটোটাও ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর হলো রসুন আর পেঁয়াজটা একসাথে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে কিন্তু আমি আবারও মোটামুটি 2টা মতন মরিচ নিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো মরিচ লবণটা আপনারা ইউজ করে নেবেন। আর এখানে আমি মূলত সরিষার তেলটা দিয়ে দিয়েছি। সরিষার তেলটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা অনেক ভালো আসে। তো অবশ্যই সরিষার তেলটা দেওয়ার ট্রাই করবেন, না হলে কিন্তু ভর্তা তো ভর্তাই, ভর্তার মধ্যে সরিষার তেল দিলে দ্বিগুণ মজা লাগে, এটা আমরা সবাই জানি। তো এরকমভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনারা স্যাটিসফাই হবেন, আর একবার খেলে বারবার খেতে মন চাইবে, এরকমভাবে ভর্তা অবশ্যই বানাবেন। তারপর আমি এইটাতেই আমি অল্প 1 মুঠোর মতো ভাত নিয়ে নিয়েছি। ভাত নিয়েই আমি সাথে সাথে খেয়ে নিয়েছি, কারণ আমার অনেক ইচ্ছা করতেছিল, তাই আমি এখানে খেয়ে নিচ্ছিলাম। অনেক দিন যাবত আমাদের বাড়িতে ওরকম ভর্তা টর্তা করা হয় না, আজকে অনেক দিন পর ভর্তা করা হয়েছে, তো না খেলে কীভাবে, তাই আমি এখানে সবার আগেই খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার ভর্তাটা অনেক পছন্দ। আলসামি করে ওরকম ভর্তাটা বানানো হয় না আর কি। তবে হ্যাঁ, এখন থেকে রেগুলার ভর্তার আইটেম দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভর্তার আইটেম দিব কি না, আর কি ভর্তা দেখতে চান, আর কি ভর্তার রেসিপি আপনারা পেতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট পড়ে অবশ্যই কমেন্টের যেই ভর্তাটা আপনারা দেখতে চাচ্ছেন বা যে ভর্তাটা আমি আমাদের এখানকার নিয়মে বানাবো ওই ভর্তাটা আপনারা বলবেন, আমি অবশ্যই ওই ভর্তাটা আপনাদের বানিয়ে ইনশাল্লাহ দেখাবো। তো দেখেন কত সুন্দর হয়েছে ভর্তাটা বানানোর পর। সিমের ভর্তা কেউ বুঝতেই পারেনি প্রথমে যেটা সিমের ভর্তা, অনেক মজা হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছিল। তবে অনেকদিন পর ভর্তাটা বানিয়েছি, জানি না আমার পরিবারের সবাই খেয়ে অনেক স্যাটিসফাই হয়েছে। আশা করি আপনারাও বাসায় বানিয়ে আপনাদের আত্মীয় স্বজনদের খাওয়াবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।